দেখাও দেখাও, তুই দেখা এখানে দেখা। দাদা দেখুন, আমাদের গ্রামে বন্যার জলে মাছ এসছে। এটা নামাই দাও। গ্রামে পুঁটি, পুঁটি মারা জাল। এটা কিভাবে পুঁটি বেঁধেছে দেখুন। আমাদের গ্রামে বন্যার জলে কিভাবে মাছ লেগেছে দেখুন। ভালো করে দেখা কাছে এসো। কিভাবে মাছ লেগেছে দেখুন, কি পরিমাণে মাছ লেগেছে, এত পরিমাণে মাছ লেগেছে দেখুন।